Hello viewers, Learning Shiksha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Activity 14B, write a letter to your friend in about 75 words, telling him or her about a short tour you had recently gone to. এখানে কী বলেছে, একটা তোমার বন্ধুকে চিঠি লিখতে বলেছে 75টা শব্দের মধ্যে, যে তুমি একটা ছোট ট্যুরে গেছো সেই বিষয়ে। তো এখানে সেম ফরম্যাট আগে যেমন ছিল সেরকমই আছে। আমি বডি অফ দ্য লেটারটা বলে দিচ্ছি, দেখো। ডিয়ার মনি, আই হ্যাভ নট গেট এনি ইনফরমেশন ফ্রম ইউ ফর এ লং টাইম। আমি তোমার থেকে বহুদিন কোনো খবর পাইনি। হোপ ইউ অল আর ভেরি ওয়েল। আশা করি তোমরা সবাই ভালো আছো। রিসেন্টলি অ্যালং উইথ মাই প্যারেন্টস আই ওয়েন্ট টু পুরী। হ্যাঁ, বর্তমানে বা সম্প্রতি আমি আমার বাবা মার সাথে পুরী গেছিলাম। আই অ্যাম ইগার টু টেল ইউ অ্যাবাউট দ্য ট্যুর। আমি তোমাকে সেই ট্যুরটা সম্পর্কে বলতে খুবই আগ্রহী। উই রিচড দেয়ার বাই ট্রেন আর্লি ইন দ্য মর্নিং। আমরা ট্রেনে করে খুব সকালবেলা সেখানে পৌঁছে গেলাম। উই স্পেন্ড দ্য হোল ডে বিসাইড দ্য সি। আমরা সারাদিন সমুদ্রের ধারে কাটালাম। দ্য নেক্সট ডে, পরের দিন, উই ওয়েন্ট টু দ্য ফেমাস জগন্নাথ টেম্পল। পরের দিন আমরা বিখ্যাত জগন্নাথ মন্দিরে গেলাম। অ্যান্ড স্পেন্ড দ্য আফটারনুন অন দ্য সি বিচ ইন দ্য ইভিনিং। এবং সেই সন্ধ্যেবেলাটা বা বিকেলবেলাটা আমরা ওই সমুদ্রের ধারে কাটালাম। উই রিটার্ন হোম আফটার 2 days। আমরা 2 দিন পর ফিরে এলাম। কনভে মাই প্রণামা টু ইয়োর প্যারেন্টস। তোমার বাবা মাকে আমার প্রণাম জানিও। হোপ উই উইল মিট ভেরি সুন। আশা করি আমরা খুবই তাড়াতাড়ি দেখা করব। ইয়োর সেভার রতন। এখানে যে কোনো তোমার যেটা নাম ইয়োর সেভারের পর সেটা দিতে পারো এবং নিজের ঠিকানাটা দিয়ে দেবে, আর উপরে যাকে লিখছো তার ঠিকানাটা দেবে। ফরম্যাটটা সেম থাকবে। নেক্সট, অ্যাক্টিভিটি 15, রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 75 ওয়ার্ডস ডেসক্রাইবিং দিস পিকচার অফ এ ভিলেজ ফেয়ার। এখানে একটা ছবি দেওয়া আছে, সেটা একটা গ্রামের মেলার ছবি, সেটাকে ডেসক্রাইব করতে বলেছে 75টা শব্দের মধ্যে। নিচের ওয়ার্ডগুলো ইউজ করতে বলেছে। তো দেখো, আমি একটা লিখে দিয়েছি, তোমরা চাইলে অন্যভাবেও লিখতে পারো। এ ভিলেজ ফেয়ার ইজ অ্যান অ্যানুয়াল ইভেন্ট ইন দ্য ভিলেজ। গ্রামের মেলা হলো গ্রামের একটা বার্ষিক ঘটনা। ইট ইজ হেল্ড ইন অ্যান ওপেন গ্রাউন্ড। এটা একটা খোলা মাঠে হয়। দের আর মেনি স্টলস সেলিং ভেরিয়াস গুডস সাচ এস বেলুনস, টয়েস, বলস এটসেট্রা। এখানে অনেক রকম দোকান থাকে ছোটো ছোটো, যারা বেলুন বিক্রি করে, ছোটো খেলনা বিক্রি করে, বল বিক্রি করে ইত্যাদি। চিলড্রেন এনজয় মেরি গো রাউন্ড। ছোটো ছোটো ছেলেমেয়েরা নাগরদোলা চড়ে। অ্যান্ড ফ্লক অ্যারাউন্ড দ্য ডিফারেন্ট স্টলস। এবং বিভিন্ন ছোটো ছোটো ওই দোকানের আশেপাশে ঘুরে বেড়ায়। এ লার্জ ক্রাউড ক্যান বি অবজার্ভ ইন ফ্রন্ট অফ সার্কাস টেন্ট। সার্কাস যেখানে হয় তার তাঁবুর নিচে একটা খুব বড় মাপের ভিড় দেখা যায়। দিস ইজ আ ডে অফ ফান অ্যান্ড এনজয়মেন্ট। এটা হলো একটা মজা করার দিন এবং উপভোগ করার দিন। লেসন 1, ক্লাস 7-এর দ্য বুক অফ নেচারের। থ্যাংক ইউ ভিউয়ার্স।